কারো কারো ভিক্ষা দিলি বড় খুশি মনে কারো কারো পাশে ভিক্ষা দিলি বড় ও সদাগর ও কি সদাগর সারি পূজা ইয়োরে ও সদাগর জিন্দগানি আমার বাড়ি তোরে রাখো জীবন ওরে ওরে হা জিন্দগানি আমার বাড়ি তোরে রাখো জীবন ওরে ওরে হা কানি রে তোর তোমায় কি হতে হয়েছিল কি আরে চোর বেশে মারিল ছাড় মারি ওরে ও সদাগর চোর বেশে গেলে মারি মারিল ছাড় মারি ওরে ও সদাগর ও কি সদাগর সদাগর সারি পূজা ইয়োরে ও সদাগর মনসামা মনসামা নাকি রোজন মনসামা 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 নাকি রোজন মনসামা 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 নাকি রোজন মনসামা শিবের নন্দিনী পালু বাসুরি শিবের নন্দিনী পালু বাসুরি আমি মনসা এই বাগান বসরি শিবদহিতা পদ্মাবতীকে তুমি করেছো অপমান জানো না চোদ এই বিষাক্ত নগরী যদি একটিবার তোমায় প্রতিজ্ঞা করে সকল প্রতিজ্ঞা পালন করি আমি বাগান বসরি মনসামা মনসামা নাকি রোজন যারা ডাকে আমার মামা যারা ডাকে আমার মামা দাদিরা হয় পুরনো দাদিরা হয় পুরনো
একা একে করে অষ্টবর্ষ সজ্জিত করে চলে যায় সেই জানি না আপনি না না, না। তুমি কি ভেবেছো চান তুমি মূর্তির মনে হই এই পাতাল বসেনি মানুষ তুমি কি ভুলে যাচ্ছ শিবের অরস জন্ম রয়েছে চাঁদ তুমি যতবার আমাকে ধিক্কার লাঞ্ছনা গঞ্জনা দিয়েছ তার প্রতিফল মরিমে বুঝে দিচ্ছি চাঁদ আজ তুমি আমি অপমান করেছো চাঁদ তুমি সকল দেবগণকে আমন্ত্রণ করি শুধু অপমান করেছো এই পাতাল বসেনি মানুষ তারই প্রতিফল তো তোমায় ভোগ করতে হবে চাঁদ কিন্তু সে কি এই শুভক্ষণে শুভলগ্নে যদি একটিবার ভিড়কে দেয় চাম তবে তো আমি দেবীত্ব প্রচার করতে পারবো তবে তো এই ধরার লোকে বিশ্বমাঝে বিস্মিত হতে পারবো যদি মা বলে স্বীকৃতি দেয় মোর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে দেয় করিব তার পুত্রের মঙ্গল নাহলে হবে তার অমঙ্গল তাই তো এই মুহূর্তে নাগের ভূষণ নাগের সিংহাসন পরিত্যাগ করে আমি ছুটে যাবো সেই চাঁদের নিকটে বিদ্যাপরামের রূপ ধারণ করে তার কাছে ভিক্ষে চাইব যদি ভিক্ষে দেয় তার পুত্রের হবে মঙ্গল তাহলে হবে তাই নিয়ে চলো সাজে দেওয়ার হংসরাও তুমি চাঁদের নিকটে নিয়ে চলো জানি না অদূর হতে কোন নারীর কণ্ঠস্বর মমকণ্ঠ ভেসে আসে বলতে পারো ও মা ব্রাহ্মণী আজ কেন তুমি পথরুদ্ধ করে দাঁড়ালে কি চাইছো মা বলো বাছা গো হ্যাঁ চলতে ফিরতে পারি না আমি বৃদ্ধ ব্রাহ্মণী এই শুভযাত্রায় একটিবার আমায় ভিক্ষে দিয়ে তুমি যাত্রা শুভ করো বাছা ওগো মা আজ যদি আমি ভিক্ষে দিই তোমায় আবার যাত্রা শুভ হবে তাই না কিন্তু বলতে পারো মা গো আজ তো দেওয়ার মতো অন্য আমার কাছে নয় তুমি চলে যাও আমার চম্পকনগরে রাজপ্রাসাদে রয়েছে সহধর্মিণী মহারানী সনকা তুমি যা চাইবে মন প্রাণ উজাড় করে দিয়ে তোমার সকল মনোবাসনার অবসান ঘটাবে সনকা তুমি ছুটে যাও আমার রাজপ্রাসাদে ভিক্ষে পাবে বাছা গো বলো মা চলতে ফিরতে পারি না আমি বৃদ্ধা ব্রাহ্মণী হ্যাঁ কেমন করে তোমার সেই চম্পানী নগর যাবো যাওয়ার মতো শক্তি ক্ষমতা নেই তাই তুই শুভক্ষণে শুভ যাত্রায় যদি একটিবার ভিক্ষে দাও তোমার সকল আশা যে পূর্ণ হবে কি বললে আজ তুমি পথ চলতে পারো না তবে বলতে পারো ব্রাহ্মণী মা আমার কাছে তো দেওয়ার মতো অন্য কোনো ভিক্ষে নয় কিন্তু আমি তো দেখতে পাচ্ছি তুমি দেখতে পাচ্ছ হ্যাঁ তবে বলো না এমন কি ভিক্ষে পেলে তুমি সন্তুষ্ট হবে ওই তো আর সকল বরযাত্রার মঙ্গল হবে বলো ওই তো দেখতে পাওয়া যায় সেই তোমার পাশে রয়েছে হাজার হাজার পুষ্প সাজি হ্যাঁ সেই পুষ্প সাজি হইতে কিছু পুষ্প আমার চরণে অর্পণ করে দাও কি বললে আজ তোমার দৃষ্টি পড়েছে
ওই পুষ্প ডালিতে আজ যদি পুষ্প ভিক্ষে দিই তবে সকল পর্যাপ্তর মঙ্গল হবে, শুধু তাই নয় আমার পুত্রর কল্যাণ হবে, তাই না? হ্যাঁ বাছা। কেন দেব না? আমি দেব দেব মা ব্রাহ্মণী ভিক্ষে, তবে আমার শর্ত রয়েছে মা। এমন কি শর্ত আজ বাছা? দেখা যায় এই পুষ্পডালিতে হাজার হাজার পুষ্প, এই পুষ্পডালি হতে এক পুষ্প আমি সঞ্চয় করব, তোমায় উপহারে দেব। আমার হস্তে রয়েছে মা ভবানীর দেওয়া হেতার যষ্টি, এই প্রথম আজে আমি 3খানা গন্ডি কেটে দেব। গন্ডি পেরিয়ে যদি আসতে পারো এই সকল পর্যাপ্ত গুণের সাক্ষাৎ আমি কথা দিচ্ছি, আমি হাসতে হাসতে তোমায় ভিক্ষে দেব। বাছা গো, হ্যাঁ মা বলো। তাতে সন্তুষ্ট। বেশ, আমি প্রথম গন্ডি কাটিলাম, জয় পিতা বলা ভোলা মহেশ্বরের নাম নয়। দ্বিতীয় গন্ডি কাটিলাম আমি, জয় জয় মা ভবানী বলে। তৃতীয় গন্ডি কাটিলাম আমি, ওই হুলঙ্গিনী উন্মাদিনী শ্মশান বাসিনী জয় জয় মা কালী বলে। এই দেখো, আচ্ছা আমি নিয়েছি তোমার পছন্দের রক্ত জবা। এসো মা ব্রাহ্মণ, এসো এসো, নাও ভিক্ষে নাও, এই নাও। কি কি? আর টন্ডি প্রতিকূল করতে পারি না কেন? নাও মা নাও, নাও এসো, এসো এই নাও, নাও। কেন মা আজ কেন পারো না তুমি ভিক্ষে দিতে? ভিক্ষে যে দিতেই আচ্ছা, হবে আমার আমায়। হৃদয়খানা যে বাকুল হয় তোমায় ভিক্ষে দিতে। এসো মা এসো, এসো মা ব্রাহ্মণী, এই নাও। না! ঠিক ঠিক বেটি লঘু জাতি কানে, ঠিক ঠিক বেটি লঘু জাতি কানে, আর লুকাইয়া চাস এই চাঁদ ভনিকের হাতে ফুলবাণী। লজ্জা করে না আমনা ভাতারে। জগৎ হ্যাঁ, পুরী ভক্ত আশা নিয়ে এসেছে তোর নিকটে। একটি বাদ্য এসে পবিত্র হস্তে আচ্ছা, মাতৃ সিংহাসনে বসিয়ে হ্যাঁ মৌন আঙাচনে পুষ্পাঞ্জলি অর্পণ করে দে ভক্ত। সত্যি? তোর সকল আশা পূর্ণ করবো। কি বললি তুই? আমার সকল আশা পূর্ণ করবে? হ্যাঁ হ্যাঁ ভক্ত। হ্যাঁ, কেন দেব না? আজ শুধুমাত্র একখানা পুষ্পের বিনিময়ে যদি সকল কিছু ফিরিয়ে পায়, বল না, আমি দেব। কি মঙ্গল হবে বল? যাও। হ্যাঁ বল। ফিরে দে তোমার সেই মহাগান মন্ত্র চাও। কি বললি? যে রূপের পাশারা সাজায়ে কনকা ভেসে গেলে তুই প্রেম নিবেদন করার তোরে মহাজ্ঞান মন্ত্র ছল করি লিলি তুই হরে, সেই মহাজ্ঞান আর কি হবে বল? চাঁদ বল, বল, বল। ফিরে দে তোমার সে বালকের উচ্ছন্দর বিদ্রময়। কি বললি? যে আমার মিত্র অধা ধনন্ত্রীকে কেড়েছিস, ফিরিয়ে দিবি। আর কি তোমার বল, বল। সকল কিছু ফিরিয়ে দেবো চাঁদ। হ্যাঁ বল, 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 বল। আর তোমার সকল কিছু ফিরিয়ে দেবো। আজ যদি সকল কিছু ফিরিয়ে দিস তুই এই শুধুমাত্র একখানা পুষ্পের বিনিময়ে, তবে তোর ওই পদ্মা আসনে বিরাজ হনা আজ দেখি কত সুন্দর মানায়, কত সুন্দর মানায় তোকে দেখবো দুই নয়ন মেলে।
বানিয়েছে, আজ সেই পুত্রাসনে আলোকিত করেছে। ও বাঁচিয়া, সুন্দর করে বাঁচিয়া বাজনা বাজাও, ওকে বরযাত্র করো, সকলে শাক বাজাও, উলু দাও। আচ্ছা আমি নতুন দেবীর পুজো করবো, বাজাও ঢাকি, ঢাক বাজাও। জয় জয় নতুন দেবীর জয়, সকলে উলু দাও, উলু দাও। জয় জয় নতুন দেবীর জয়। বরযাত্র বাজাও ঢাকে, সকলে শাক বাজাও, উলু দাও। জয় জয় নতুন দেবীর জয়। আচ্ছা আমি চাই নতুন দেবীর স্বীকৃতি দিতে চলেছি। জয় জয় নতুন দেবীর জয়। আমি তুলে নিচ্ছি এই পুষ্প, গঙ্গাজলে পবিত্র করে নয়, আজ তুলেছি আর এই পথের ধুলো মিশিয়ে আমি ছুড়ে দেবো এই নে। চোরি বদলে দিলে পাতাল আইবে সাজাবাই মিশানা তোমার রাহু করি আমি চন্ড করে দেবো চাঁদ। নাগিনী, তুই আমায় ধুলোয় মিশাবি? মিশাও, মিশাও। তুই জানি না চাঁদ, এই পাতাল বসে মানুষ যদি একটিবার তাই তোমার সকল আশাকে আমি চূর্ণ করে দেবো চাঁদ। কি করি? আজ তোর পুজোর বদলে দিয়েছি পথের ধুলো, আর কি দেবো জানি? কি দেবো চাঁদ? আর কি দেবো বেটি? কি? নিবিদই, বল। নিবিদই রাঙাসনে পুষ্প। আচ্ছা। নেবে? না যেই অপমান করলো তুমি সে কথা জানি হ্যাঁ, তোমার সকল আশা আমি আপনাকে চন্ড করে দেবো চাঁদ। কি করে? কি করে? হ্যাঁ, তুই ভুলে যাচ্ছিস যেই মতো করে তোর একাকে 6 পুত্র কেটেছি, যেই মতো করে তোর একাকে যতটি আমি ধরতে পরিপূর্ণ সে সাগরে ভরাডুবি করেছে চাঁদ। পাগল হয়েছিস তুই? সে দেখ, 6খানা পুত্র সমতুল্য হচ্ছে আমার দুর্লভ লক্ষিন্দর। শুধু তাই নয়, ওই নির্মাণ করেছি চৌতালি ভূতের ছোট্ট লোহবাসার ঘর। সুতার সঞ্চার নেই, পবনের গতি, সেই ঘরে থাকবে আমার পুত্র পুত্রবধূ বেহুলা সতে। আরে ভিকারো কারণে আসি ভিকাবে রে বড় খুশি ওরে ও সদা ভিকারো কারণে ভিকাবে বড় খুশি ওরে ভিকারো কারণে আসি ভিকাবে বড় ও সদা আমার বাড়ি তোরে না ওরে ওরে আমার বাড়ি তোরে না ওরে ওরে কানে রে তোর অহংকারে জন্যই তোমায় কি হতে হয়েছিল? কি? আরে চোর বেশে করিল ছাড় মারি ওরে ও সদাগর চোর বেশে গেলে মারি করিল ছাড় মারি ও
আমার বাড়িতে ফিরেছিল চাঁদ, সেদিন তোমার বউ তোমাকে ঝাড়া রেখে ফিরেছিল। ওই পাগল, আমার সহধর্মিণী মহারানী তোমার চক্রান্তে ঝাঁটারা বাড়ি মেরেছিল। এই তোর কি হয়েছে বল না? কি হয়েছে চাঁদ? মতি ছেড়ে গেছে, এই এক চক্ষু তোর অন্ধ হয়েছে, আর তুই ধামনা নিয়ে করিস ভরসা। এই ধামনা মাতারে চাঁদ, হ্যাঁ তুই মূর্তির মনে হয়ে দেবীকে অপমান করিস না চাঁদ। ওই শোন, এই শোন, শোন। সর্বদা সর্বক্ষণ বলিস তুই নিজেকে দেবী, লজ্জা করে না তোর? কুচক্রি কালে তোর চরণ হতে মস্তকে দাঁড়, সর্পের অলঙ্কার, সর্প নিয়ে দর্প করিস তুই। একে দেখ, সকল চম্পকবাসীর হস্তে তুলে দেব এই হেতাল যষ্টি, আর তোর মতো বিষাক্ত নাগিনে মারিবে নিজ বলে। যাহার বিশ্বাস তবে স্বর্গ মর্ত বাদল কবি আচ্ছা, নত হয়েছে ভোলাম ঈশ্বর, হ্যাঁ। ঈশ্বরকে দেখা তুচ্ছ হেতালের প্রহরী কঠোরী প্রতিজ্ঞা করলাম আমি তোমার বিয়ের বাসর ঘরে তোমার সত্য পুত তুলে লক্ষ্মীদারি ধ্বংসাইবে মন নারকে নারকে। ধ্বংসা না, ধ্বংসা। সময় হলে ঠিক তোমার বক্ষ হতে ওই নিয়ে চান দেখ তো, তোমাকে মারতে হবে, যা, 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 তোমায় নষ্ট হয়ে যা, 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 যা। ধ্বংসা। তোমার দুর্লভ লক্ষ্মীদেরকে আমি চিরতরে করে দেবো চান। মা ভবানীর দেওয়া হেতাল যষ্টি মম হস্তে থাকে, তোর মতো শত শত নাগিনী বেটি মারিব নিজ বাহু। এই এই বিষাক্ত নাগরিক করছি করতে পারবি না চান। আমি বিষাক্ত নাগরিক। ওই শোন, তুই যদি বিষাক্ত হতে পারিস, আমি মহাশক্ত। আমি জ্বলন্ত অগ্নিশিখা। ওই শোন, তুই যদি জ্বলন্ত অগ্নিশিখা হতে পারিস, এই বণিক শ্রেষ্ঠ সাত প্রবল দৃষ্টির ধারা নিভিয়ে দেব। তোকে কাঁদতে হবে। আমি হাসবো, তুই কাঁদবি চান। আমি হাসবো, আমি হাসবো তুই কাঁদবি। আমি হাসবো। আমি হাসবো তুই ওই, ওই, কাঁদবি। ওই, ওই, ওই। এই, ঠিক ঠিক আজ নেশাল মারিয়া তোর ভাঙিয়াছি কাকু, নেশাল মারিয়া বেটি ভাঙিয়াছি কাকুলি, আর যদি আর সম্মুখে পায় ভাঙিব তোর ওই মস্ত ফাড়ে। ওগো পর্যাপ্ত, তোমরা সজাগ হও। আজ জানি না ওই দুষ্ট দুরাচারী কুচক্রী খানির ছায়া আজ এই পর্যাপ্ত গণের উপরে পড়েছে, তাই তোমরা সকলে সজাগ থেকো। যদি এই দুষ্ট নাগিনীর চোরকে দেখতে পাও, প্রথম মাঝে ধুলোই মিশিয়ে দাও, এগিয়ে চলো ওই উজানি নগরের পথে। বাজাও। জয় শ্রী গৌর, জয় মহাগৌর। মনে পড়ে যায় সেই দিনের কথা, চম্পকনগরে ছিলাম আমি নগর, মনসা পুজো করেছিলাম বলে সমস্ত চাবুকের আঘাতে আঘাতে সমস্ত অঙ্গকে মান রক্তাক্ত করে দিয়েছিল। সেদিন হইতে আমি এসেছি আমার এই হরিপুরে, হরিপুরে হয়ে উঠেছি আমি বড়ই সাধু। বিলম্ব নয়, অবিলম্বে আমি ধ্যানে মগ্ন হব। না ঠিকই সেই বর্ধমান আমি সেই চাঁদ আমি অপমান করেছি, তাই তো এই তো হরের সাথে নিকটে এসেছি। জাগো
জাগো হরে সাধু জাগো। এই কার কণ্ঠস্বর ভেসে আসে আমার আকাশ বাতাস বিদীর্ণ করে। কে বলে হরাই যাগো, কে বলে হরাই যাগো, কে তুমি কি তোমার আত্মপরিচয়? আমি আমি হচ্ছি দেবী মনুষা। মনুষ্য হ্যাঁ, মা এসেছো, মা এসেছো, তোমার এই রাগা চরণে শত কোটি প্রণাম। আশীর্বাদ করি ভক্ত। ওরে হরাই সাধু, বলো মা। আজ ওই তো দুষ্কৃতী দল চলে আসে তোমার রাজ্যকে লুট করতে। এই মুহূর্তে তুমি তার সঙ্গে রণে মত্ত হও, তোমার রাজ্যকে তুমি রক্ষা করো হরে সাধু। কি বললে মা? দস্যুর দল আক্রমণ করেছে আমার আশ্রমে, শিষ্যগণকে হত্যা করছে, তার হত্যার প্রতিশোধ আমায় নিতে হবে। কিন্তু মা, আমার এই বাহুবল, তাই বাহুবল পরিধান করো, অবিলম্বে ছুটে যাবো সেই দস্যুর দলকে দূর দূর করে তাড়িয়ে দেবো। আমি নিশ্চয়ই এই মুহূর্তে তোমাকে শক্তি প্রদান করবো। আমি হরি শক্তি পেয়েছি আমি। বেশ মা, আশীর্বাদ করো। আশীর্বাদ সেই করি, মুহূর্তে আমি হরে ছুটে সাধু। যাবো সেই দস্যুকে দূর দূর করে তাড়িয়ে দেবো। পেয়েছি আমি বাহুবল, পেয়েছি আমি আশীর্বাদ। আর নয়, হয়তো দস্যুর দল হাজার হাজার সৈন্যগণকে নিয়ে এগিয়ে এসেছে হইতে বলে, তাকে কঠোর থেকে কঠোর সাজা দেবো আমি। হরি ওম। এগিয়ে চলো। জয় জয় মা ভবানীর জয়, যাই জয় মা ভবানীর জয়। যাই। চলো এগিয়ে চলো। জয় পিতা ভোলেশ্বরের জয়, জয় মা ভবানীর জয়, জয় হরগৌরীর জয়। এই! বন্ধ করো, বন্ধ করো বাদ্য, বন্ধ করো সভা। এবা তোমার আত্মপরিচয়, ওহে কেন বা সাধু। তোমার আমার রাজ্য দিয়ে কোথায় বা চলেছে দস্যুর দল? ওহে সাধু, আমরা দস্যু নয়, আজ সঙ্গ রয়েছে লক্ষ লক্ষ বরযাত্র। এই পথ দিয়ে ছুটে চলেছে উজানিনগরে পুত্র বিয়ে দেওয়ার তরে। তবে তুমি আমার পথ ছেড়ে দাও। পথ ছেড়ে দিতে পারি, হ্যাঁ, তাহলে হিরণ্যের মান যদি আমার হস্তে তুলে দাও, আচ্ছা। ছেড়ে দেব পথ, নচেত ছেড়ে দেব না। ওহে সাধু, তুমি যদি চাও মানির মান দেব, আর যদি বলো হিরণ্যের মান দাও, আমি দেব না তোমায়। এই দস্যুর দল! হ্যাঁ, আমরা দস্যু নয়। শোনে দেখো, হ্যাঁ। চাই না আত্মীয়তার মান, চাই না আমি ইত্রার মান, চাই না আমি সম্মানের মান, চাই শুধু আমি একমাত্র হিরণ্যের মান। ওহে সাধু, এই তবে তোমার প্রাণের বিন্দু মাত্র ভয় নয়। ভয়ে আমার সঙ্গে রয়েছে হাজার হাজার লাঠিয়াল। শুধু লাঠিয়াল নয়, রয়েছে সৈন্য সামন্ত। এই পথ দিয়ে তারা যদি ছুটে যায়, তুমি যে ধুলোয় মিশে যাবে। এই! হ্যাঁ। ছোট মুখে বড় কথা, শোনে দেখো, কিচ্ছুটি করতে পারবে না হাজার হাজার লাঠের গণ, করতে পারবে না হাজার হাজার সৈন্যগণ। হ্যাঁ সাধু। যদি প্রাণের মায়া থাকে, হ্যাঁ, আমার পথ ছেড়ে দাও। তবে তুমি কি চাইছো? চাই আমি হিরণ্যের মান। অসম্ভব, আমি দেব না তোমায়। দেবে না? না। যদি না দাও, হ্যাঁ। প্রস্তুত হও, বেশ। করব আক্রমণ। এসো, এসো। দাঁড়াও পিতা, দাঁড়াও পিতা গো। ওগো পিতা, খোকা, কেন ভুলে যাচ্ছ? আজ এই শুভ লগনের সুখের দিনে কারোর সঙ্গে রণ করতে নেই। ভয়ঙ্কর সত্যই বলেছো বাবা। আজ আমি যে বড় ভুল করতে চলেছিলাম। বেশ খোকা, এই তরবারি আমি ফিরিয়ে দিলাম। মেয়ান, কিন্তু জানো পিতা, মানিকে মান দিলে কখনো মান চলে যায় না। বেশ। তাই তো তাকে মান দিয়ে নিয়ে চলো,
ওই উজানি নগরে। বেশ কাকা বেশ, আমি তোমার আনন্দে আনন্দিত, তোমার দুঃখে দুঃখী, তোমার সুখে সুখী, আমি ওই মানিকে মান দেব। ওহে সাধু, এই নাও পান গুয়া। পান গোয়া নিলাম সত্যই, হ্যাঁ সাধু। কিন্তু সম্মুখে দেখা যায় পঙ্কজ ঘুমিয়ে আছে। হ্যাঁ, বলো কেন বা? আজ কি বলবো তুমি? বললাম আমি, তোমার আত্মপরিচয় কি? ও, আজ আমার আত্মপরিচয় জানতে চাইছো? আমি অন্য কেউ নয়, বণিক শ্রেষ্ঠ চম্পক নগরের অধীশ্বর ফটিশ্বর পুত্র চাঁদ সদাগর। হ্যাঁ কি বললেন আপনি? হ্যাঁ, আপনি আমায় চিনতে পারছেন? আমি অন্য কেউ নই। তবে? আপনার রাজ্যে হ্যাঁ। যে নাম করেছিলাম, হ্যাঁ। যেদিন আমি মনসা পুজো করেছিলাম, দূর দূর করে আমাকে তাড়িয়ে দিয়েছিলেন, হ্যাঁ, সেই হরয় কি আজ বললেন? হয়েছে হরয় সাধু। এ কি হরয়? আজ তুমি আমার রাজ্য থেকে প্রতারিত হয়েছিল সত্য। কি সুন্দর তুমি রাজ্য নির্মাণ করেছে। এসো বাবা, আমার বক্ষ বাজারে এসো, একটি বার ছুটে এসো। হে বাবু, আর বিলম্ব নয় বাবু, আর বিলম্ব নয়। চলেন, আপনার পুত্রের শুভ পরিণয়ে আমি অসঙ্গ দেব। উজানি নগর। যাব উজানি নগরে। বাজা